গুড মর্নিং বন্ধুরা, জব সাকসেস গাইডের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে টপ 40 মোস্ট ইম্পর্ট্যান্ট জিকে, যা আসন্ন আরআরবি, গ্রুপ ডি, এনটিপিসি, পিএসসি এবং ডব্লিউবি পুলিশ, আফগারি সহ যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ। তোমরা জানো, করোনার জন্য সকলের লাইফে 2 বছর নষ্ট হয়ে গেছে। তাই আর তোমাদের মূল্যবান সময় নষ্ট না করে তোমরা পড়াশোনার দিকে মন দাও এবং আসন্ন পরীক্ষায় তাড়াতাড়ি সাফল্য অর্জন করো। আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্য লাইক দিয়ে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখো নতুন নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো প্রথম প্রশ্নে আমরা আসছি, ভিডিওগ্রাফিতে রঙিন ছবিগুলো কিসের মাধ্যমে উন্নত করা হয়? উত্তর হবে আইএমবি। কম্পিউটার টেকনোলজি আইএমবির দ্বারা ভিডিওগ্রাফিতে রঙিন ছবিগুলো উন্নত করা হয়। ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। কোশ্চেন নাম্বার 2, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির শরীরে কতগুলি হাড় আছে? একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির শরীরে মোট হাড়ের সংখ্যা 206টি এবং শিশুদের ক্ষেত্রে 300-র উপরে হাড় আছে। এগুলি গঠিত ক্যালসিয়াম ও ফসফেট দ্বারা। আমাদের কপালে হাড় আছে 8টি, মাথায় হাড়ের সংখ্যা 29টি, বুকের পাঁজরে হাড়ের সংখ্যা মোট 24টি, হাতের আঙুলে হাড় আছে 60টি এবং ছোট হাড় স্টেপিস যেটা কানে আছে এবং বড় হাড় ফিমার যেটি পায়ে আছে। কানে যে সমস্ত হাড়গুলি আছে তা জেনে নাও, মেলিয়াস, ইনকাস, স্টেপিস। দু কানে মিলে মোট 6টি হাড় বর্তমান। কোশ্চেন নাম্বার 3, জিএসএলভি এর ফুল ফর্ম কি? জিএসএলভি এর ফুল ফর্ম হলো জিওসাইক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিক্যাল। এবং এর সঙ্গে জেনে নিও, পিএসএলভির পুরো নাম হচ্ছে পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিক্যাল। জিএসএলভি উচ্চতা পৃথিবী থেকে 36,000 কিলোমিটার। কোন কয়লায় কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে অ্যান্থ্রাসাইট কয়লায়, যার কার্বনের পরিমাণ 85%, এবং লিগনাইট কয়লায় কার্বনের পরিমাণ 65 থেকে 70%, পিট কয়লায় কার্বনের পরিমাণ 50 থেকে 60%, বিটুমিনাস কয়লায় কার্বনের পরিমাণ 70 থেকে 85%। কার্বনের পরিমাণ সবথেকে কম থাকে পিট কয়লায় 50 থেকে 60%, এবং ভারতে সবচেয়ে বেশি পাওয়া যায় বিটুমিনাস কয়লা। কোশ্চেন নাম্বার 5, লজ্জাবতী গাছের বিজ্ঞানসম্মত নাম কি? লজ্জাবতী গাছের বিজ্ঞানসম্মত নাম মিমসা পুদিকা। এবং তোমরা এটা মনে রেখো, লজ্জাবতী গাছে ফটোন্যাস্টিক চলন দেখা যায়। উদ্ভিদের সমস্ত মূল বা শিকড় মাটির গভীরে যাওয়া জিওট্রফিক চলনের উদাহরণ। পরীক্ষায় বারে বারে এরকম ধরনের কোশ্চেন কিন্তু এসে থাকে। কোশ্চেন নাম্বার 5, মাদা অ্যানোফিলিস মশা কোন রোগের বাহক? মাদা অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক। এছাড়া জেনে নাও, মাছি, টাইফয়েড, কলেরা, কালাজ্বর এই রোগগুলি ছড়ায় এবং মশা ম্যালেরিয়া, টাইফয়েড, ডেঙ্গু, পিত্তজ্বর প্রভৃতি রোগগুলো ছড়িয়ে থাকে মশা। কোশ্চেন নাম্বার 6, কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা নগর হাভেলির মধ্য দিয়ে প্রবাহিত নদীর নাম কি? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা নগর হাভেলির মধ্য দিয়ে প্রবাহিত নদীর নাম হচ্ছে দমনগঙ্গা। দমনগঙ্গা তাপ্তি নদীর পূর্ব নাম। কোশ্চেন নাম্বার 7, ওসিআর এর ফুল ফর্ম কি? ওসিআর এর ফুল ফর্ম হলো অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন। ওএমআর অপটিক্যাল মার্ক রিডার, ওওপি অবজেক্ট ওরিয়েন্ট প্রোগ্রামিং, ওএসএস ওপেন সোর্স সফটওয়্যার। নামগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এই ফুল ফর্মগুলি জেনে রেখো। 1857 মহাবিদ্রোহের সময় কোন মুঘল শাসক ভারত শাসন করেছিলেন? 1857 মহাবিদ্রোহের সময় ভারত শাসন করেছিলেন বাহাদুর শাহ জাফর।
বাবর, তোমরা এর সঙ্গে জেনে নাও মুঘল সম্রাটের সমাধিগুলো। বাবরের সমাধি আছে কাবুল আফগানিস্তানে, আকবরের সমাধি আছে আগ্রা সেকেন্দ্রাবাদে, জাহাঙ্গীরের সমাধি আছে পাকিস্তানের লাহোরে, শাহজাহানের সমাধি আগ্রা ভারত। এছাড়া ঔরঙ্গজেবের সমাধি আছে মহারাষ্ট্র ঔরঙ্গাবাদ। কোশ্চেন নাম্বার 9, ভারতীয় ইউরোপীয় একত্রিত করার জন্য বোম্বাইয়ে তাজমহল হোটেল কে নির্মাণ করেন? উত্তর হবে অপশানে জামশেদজি টাটা। ভারতীয় পরের প্রশ্ন, দেশের আর্থিক অবস্থার উন্নতি কিসের মাধ্যমে গণনা করা হয়? দেশের আর্থিক অবস্থার উন্নতি গণনা করা হয় জিডিপি দ্বারা। জিডিপি সম্বন্ধে জেনে নাও। জিডিপির ফুল ফর্ম হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। জিডিপি দ্বারা দেশের আর্থিক অবস্থা সম্বন্ধে জানা যায়। দেশের আর্থিক অবস্থার উন্নতি ও অবনতি নির্ধারণ করা যায় জিডিপি দ্বারা। কোনো দেশের জিডিপি মজবুত থাকার অর্থ দেশের আর্থিক অবস্থা খুবই ভালো। পরের কোশ্চেন, পুলওয়ামা অ্যাটাক কবে হয়েছিল? পুলওয়ামা অ্যাটাক বা পুলওয়ামা আক্রমণ হয়েছিল 2019 সালে 14ই ফেব্রুয়ারি। জশ-ই-মোহাম্মদের ষড়যন্ত্রে জম্মু কাশ্মীরের মধ্য দিয়ে আসা একটি বাসে বোমা অ্যাটাক করে আক্রমণ করা হয়, যেখানে 40 জন জওয়ান মৃত্যু হয়। পুলওয়ামা অ্যাটাকের দিনকে ভারতীয় ব্ল্যাক ডে হিসাবে পালন করা হয় 14ই এপ্রিলকে, যেখানে ওই দিন ছিল ভ্যালেন্টাইন ডে, কিন্তু বর্তমানে ব্ল্যাক ডে হিসাবে পালন করা হয়। ভারতীয় সংবিধানের রক্ষাকর্তা কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের রক্ষাকর্তা বলা হয় সুপ্রিম কোর্টকে। সুপ্রিম কোর্ট বিভিন্ন আইন প্রণয়ন করে এবং মানুষকে শাসন করে দেশের সংবিধানকে রক্ষা করে থাকে। কোশ্চেন নাম্বার 13, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এবং জওহরলাল নেহরু হল স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী। বর্তমানে কিন্তু উপপ্রধানমন্ত্রীর কোনো পদ নেই। ভারতের সেনাবাহিনীর প্রধান কমান্ডার হলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ভারতের প্রথম নাগরিক। অনুচ্ছেদ 52-তে ভারতের একজন রাষ্ট্রপতি থাকবে এটা বলা হয়েছে, এবং অনুচ্ছেদ 53-তে বলা হয়েছে রাষ্ট্রপতির কার্যক্ষমতা সম্বন্ধে। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? শ্রীমতী প্রতিভা প্যাটেল হলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। ভদ্রাবতী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভদ্রাবতী জাতীয় উদ্যান ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত। এছাড়া কতগুলি জাতীয় উদ্যান সম্বন্ধে তোমরা জেনে নাও, যা পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। কৈমুর জাতীয় উদ্যান বিহার, গির জাতীয় উদ্যান গুজরাট, চন্দ্রভাগা দুধবা জাতীয় উদ্যান উত্তরপ্রদেশ, চন্দ্রভাগা ও দুধবা জাতীয় উদ্যান উত্তরপ্রদেশ, বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটক, পাখল জাতীয় উদ্যান তেলেঙ্গানা, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অসম, কানহা ও পঞ্চমারি জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে। এই জাতীয় উদ্যানগুলি প্রায় পরীক্ষায় এসে থাকে, তো এগুলি নোট করে নাও, তোমাদের যে কোনো পরীক্ষার জন্য খুবই উপকৃত। চ্যানেলটিকে ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে। শ্বেত ক্রান্তি বা হোয়াইট রেভলিউশন ভারতের কোন রাজ্যে শুরু হয়? শ্বেত ক্রান্তি বা হোয়াইট রেভলিউশন ভারতের গুজরাটে শুরু হয়। অপশান এ। শ্বেত বিপ্লব বা শ্বেত ক্রান্তি দুধ উৎপাদনকে বাড়িয়েছিল এবং শ্বেত ক্রান্তির জনক বলা হয় ভার্গিস কুরিয়রকে। কয়েকটি বিপ্লবের সঙ্গে যুক্ত শব্দ যা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে জেনে নাও। সবুজ বিপ্লব ধান ও গম উৎপাদন, বিশেষ করে পাঞ্জাব ও হরিয়ানায়। হলুদ বিপ্লব তৈলবীজ উৎপাদন। লাল বিপ্লব মাংস ও টমেটো উৎপাদন। নীল বিপ্লব যুক্ত মৎস্য উৎপাদনের সঙ্গে। কালো বিপ্লব বায়োডিজেল উৎপাদনের সঙ্গে যুক্ত। গোলাপি বিপ্লব চিংড়ি ও পেঁয়াজ উৎপাদনের সঙ্গে। রাউন্ড বা গোল বিপ্লব আলু উৎপাদন,
ধূসর বিপ্লব সার উৎপাদনের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্য ওঠে? ভারতের অরুণাচল প্রদেশ। অপশান বি, অরুণাচল প্রদেশে সর্বপ্রথম সূর্য উঠে থাকে। পরের প্রশ্ন নম্বর 18, বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানের জন্য কোন প্রকল্প চালু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানের জন্য নরেন্দ্র মোদী চালু করেন অপশান বি, সুকন্যা সমৃদ্ধি যোজনা। প্রশ্ন নম্বর 19, গান্ধীজি কোন ঘটনার পর অসহযোগ আন্দোলন বন্ধ করেছিলেন? উত্তর হবে অপশান সি, চৌরাচৌরি ঘটনা। 1922 সালে চৌরাচৌরি ঘটনার পর গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করে। প্রশ্ন নম্বর 20, ভারতের প্রথম সংরক্ষিত বন বা রিজার্ভ ফরেস্ট কোনটি? ভারতের প্রথম সংরক্ষিত বন বা রিজার্ভ ফরেস্ট হল সাতপুরা রিজার্ভ ফরেস্ট। কোশ্চেন নাম্বার 21, 1945 সালে জাতিসংঘ পরিষদ গঠিত হয়েছিল কোন ঘটনার পর? 1945 সালে জাতিসংঘ পরিষদ গঠিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1939 থেকে 1945 সাল পর্যন্ত, এবং জাতিসংঘ পরিষদ গঠনের মূল উদ্দেশ্য ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আর কোনো বিশ্বযুদ্ধ না ঘটে। এই ছিল জাতিসংঘের প্রধান উদ্দেশ্য। কোশ্চেন নাম্বার 22, নিম্নের কোন দেশ ওপেকের সদস্য দেশ নয়? ওপেকের সদস্য দেশ নয় কেনিয়া। অপশান এ। তাছাড়া ভেনেজুয়েলা, নাইজেরিয়া, আলজেরিয়া ওপেকের সদস্য দেশ। কোশ্চেন নাম্বার 23, আমেরিকার কোন স্থানটি প্রথমে রাশিয়ার অধীনে ছিল? উত্তর হবে অপশান বি, আলাস্কা। আমেরিকার আলাস্কা নামক জায়গাটি প্রথমে রাশিয়ার অধীনে ছিল, কিন্তু 18 অক্টোবর 1867 সালে এটি আমেরিকার অধীনে চলে আসে। পরের প্রশ্ন নম্বর 24, বড় মাপের কাঠবিড়ালি কোন রাজ্যের জাতীয় প্রাণী? বড় মাপের কাঠবিড়ালি মহারাষ্ট্র। অপশান এ, মহারাষ্ট্রের জাতীয় প্রাণী হল বড় মাপের কাঠবিড়ালি। কোশ্চেন নাম্বার 25, কোন ভারতীয় মহিলা মহাকাশচারী প্রথম মহাকাশে গিয়েছিল? উত্তর হবে অপশান এ, কল্পনা চাওলা। কল্পনা চাওলা ভারতীয় মহিলা মহাকাশচারী প্রথম মহাকাশে গিয়েছিল, কিন্তু 2003 সালে কলম্বিয়া নামক যানটি ধ্বংস হওয়ার ফলে কল্পনা চাওলার মৃত্যু ঘটে। তোমরা এই কোশ্চেনটার জবাব দিও, ভারতের প্রথম মহাকাশচারীকে। হোমওয়ার্ক হিসাবে থাকলো, কমেন্টে অবশ্যই অ্যান্সার দেবে। কোশ্চেন নাম্বার 26, 1973 থেকে বর্তমান সময় পর্যন্ত বাঘের সংখ্যা ঠিক রাখার জন্য ভারত সরকার কোন প্রকল্প চালু করেছে? উত্তর হবে প্রজেক্ট টাইগার। কোশ্চেন নাম্বার 27, দ্য গড অফ স্মল থিংস গ্রন্থের লেখককে? দ্য গড অফ স্মল থিং গ্রন্থের লেখক হলো অরুন্ধতী রায়। অপশন বি। কোশ্চেনগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 1 কিলোবাইট সমান সমান কত বাইট? 1 কিলোবাইট সমান সমান কত বাইট? উত্তর হবে 1024 বাইট। 1 কিলোবাইট সমান হচ্ছে 1024 বাইট। কোশ্চেন নাম্বার 29, ভারতের কোন প্রধানমন্ত্রী প্রথম রাজস্থানে পঞ্চায়েত ব্যবস্থা চালু করেন? রাজস্থানে পঞ্চায়েত ব্যবস্থা চালু করেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ঋগ্বেদে কোন নদীর প্রাচীন নাম ছিল পরশিনী? ঋগ্বেদে। উত্তর হবে অপশন সি, রাবি। রাবি নদীর প্রাচীন নাম ছিল পরশিনী। ঋগ্বেদে কতগুলি উল্লেখিত নদী যা বর্তমান নাম আলাদা, যেমন কুবা, কুবা থেকে হয়েছে কাবুল। গোমতী নদীর বর্তমান নাম বিপাশা। রেবা নদীর বর্তমান নাম নর্মদা। সিন্ধু নদীর বর্তমান নাম ইন্দাস। সরস্বতী নদীর বর্তমান নাম ঘাঘর বা চিতাং।
পরের কোশ্চেন নাম্বার 31। ভারতের স্বাধীনতার সময় রাষ্ট্রীয় কংগ্রেসের অধ্যক্ষ কে ছিলেন? ভারতের স্বাধীনতার সময় রাষ্ট্রীয় কংগ্রেসের অধ্যক্ষ ছিলেন JB কৃপালানি, অপশন ডি। কোশ্চেন নাম্বার 32। নিম্নের কোন জোড়াটি ভুল আছে? উত্তর হবে অপশান সি, উত্তর আমেরিকা পম্পাস। এটি ভুল আছে। উত্তর আমেরিকার বনভূমি হলো পেরি এবং পম্পাস হলো আর্জেন্টিনার বনভূমি। তাছাড়া অস্ট্রেলিয়ার বনভূমি ডাউন্স এবং আফ্রিকার বনভূমি সাভানা এবং ইউরেশিয়ার বনভূমি স্টেপিস, এগুলি ঠিক আছে। পরের কোশ্চেন নাম্বার 33। ভারতের সর্বপ্রথম সূর্য অস্ত যায় কোন জায়গায়? ভারতের সর্বপ্রথম সূর্য অস্ত যায় অপশান এ কন্যাকুমারীতে এবং সূর্য ওঠে অরুণাচল প্রদেশে। কোশ্চেনগুলি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।